ভাই শুনলাম নাকি আজকে স্টক লটের ফ্রিজ একদম চিপ প্রাইসে দিয়ে দিবেন। ভাই নতুন ফ্রিজ স্টক লট একবারে মনে করেন পুরাতন দামের ভিতরে একটু মানে আপনার হলো তো 4-5 হাজার আচ্ছা টাকা আচ্ছা বেশি লাগবে। 1 2 3 অনেক ফ্রিজ আছে এরকম রাইট, আমাদের একদম হিউজ গোডাউনে ফ্রিজ কালেকশন। আছে अवेलेबल। আচ্ছা আপনারা যে কালার চান দিয়া যাবে। এটা দাম হলো আপনার হলো 31000, এটা দাম হলো আপনার 30000, এটা দাম হলো আপনার 26000। 26000। এই যে আপনার ভিতরে দেখছেন একবারে গুড গালটা একবারে Right. নতুন নিউ একবারে নিউ কন্ডিশন দেখছেন আচ্ছা। একবার ফ্রেশ কন্ডিশন। আপনারা Right, right. যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে নক করবেন ইনশাআল্লাহ আমরা পাঠায় দিব। ওকে।